আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিস ইজ লুকেট। এর সাইন্টিফিক নেম হচ্ছে ইরিওবোট্রিয়া জাপনিকা। এটাকে জাপানিজ প্লাম বলা হয়। তো খুব সুন্দর একটি ফল হয়, যদিও এখন ফলের মৌসুম না। তো এটা উপরের দিকে গাছ হয়, শক্ত কাণ্ড বিশিষ্ট একটি গাছ। তো আপ টু 10 মিটার এই গাছটির উচ্চতা হতে পারে। এটা জাপানের দিকে পাওয়া যায় এই গাছটি। তো এই গাছের এই ফলে প্রচণ্ড পরিমাণ ভিটামিন সি এবং টার্পিনয়েড রয়েছে, যা আমাদের পালমোনারি ইনফ্লামেশনের জন্য যে আমাদের যে কাশিটা হয় সেই কাশি সারাতে ব্যবহার করা হয়। এবং এর রয়েছে স্টমাক ডিসঅর্ডারের বিভিন্ন রকম ঔষধি গুণাগুণ। তো আপনাদেরকে আশা করি খুবই সুন্দর দেখতে এবং বিদেশি একটি গাছের সাথে পরিচয় করালাম, যা আপনাদের বাড়ির উঠোনে রাখলে অর্নামেন্ট হিসেবেও কাজ করবে এবং এর রয়েছে অনেক ঔষধি গুণাগুণ।